আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের কাঠি রোল। এটি কলকাতার একটি খুব পপুলার রেসিপি। চলুন দেখে নিই এটি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দার মাঝখানে একটু জায়গা করে নিয়ে আমি ওইখানে দিয়ে দেব 1 চা চামচ চিনি, এবং দিয়ে দেব 1 চা চামচ লবণ। লবণ আর চিনি দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে হাত দিয়ে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি এখানে অ্যাড করব 2 টেবিল চামচ তেল। তেলের জায়গায় আপনারা এখানে ডালডাও ইউজ করতে পারেন। বেসিক্যালি কলকাতার রেসিপিতে এখানে ডালডাই ইউজ করে। তেল ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিব হালকা গরম পানি, যেন ওখানে আমি আঙুলটা চুবাতে পারি। অল্প করে দিয়ে আগে ওটাকে ভালো করে একটু করে মেখে নেব, আবার অল্প পানি দিয়ে আবার মেখে নেব। এভাবে আস্তে আস্তে যতটুকু পরিমাণ পানির দরকার হয় সেভাবে পানি দিয়ে নরম একটা ময়ান তৈরি করে নেব। ময়ানটা হাত দিয়ে মাখতে মাখতে পুরো পরিষ্কার হয়ে যাবে। তখন আমি 2 হাত দিয়ে এটাকে আরো ভালোভাবে মাখবো। মাখতে মাখতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা খুব সফট একটা ডোতে পরিণত হয়ে গিয়েছে। এইভাবে উপর থেকে নিচ টেনে এটাকে একটা গোল শেপে দেব। আমি গোল শেপ করে এটাকে একটা বাটিতে রেখে অল্প একটু তেল ছড়িয়ে দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এদিকে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে সেগুলোকে খুব মিহি করে কুচি করে নিচ্ছি। এবার নিয়ে নেব 5-6টা কাঁচামরিচ। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততগুলো কাঁচামরিচ নেবেন। এটা আমার পরোটার ফিলিং হিসেবে লাগবে, তবে এখানে লেবুর রস দেওয়াটা মাস্ট, কারণ লেবুর রস পেঁয়াজের খারটাকে একটু কম করবে। আমি সেটা ইনসেটে দেখিয়ে দিচ্ছি। এইবার আমি সেই আধা ঘন্টা ধরে মেখে রাখা আটার ময়ানটাকে আবার একটু মেখে নেব। তারপর আমি সেটাকে সমান 4 ভাগে ভাগ করে নেব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে একটু মসৃণ করে আমি বড় করে রুটি বেলা শুরু করব। ময়দার ময়ানটা একটু রাবারি টাইপের হবে, সেজন্য ওটাকে একটু চেপে চেপে চারপাশ থেকে বড় করে নিতে হবে, কারণ এটা উঠালে আবার সংকুচিত হয়ে যাবে, সেজন্য একটু বড় করে বেলতে হবে। এবার আমি পরোটা ভাজতে যাওয়ার আগে একটা ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে রাখবো। প্রতিটা পরোটা ভাজতে যাওয়ার আগে একটা করে ডিম ফেটিয়ে রাখতে হবে। একটু লবণ দিয়ে দেব।
ডিম ফেটিয়ে রাখার পরে আমি একটা প্যানে একটু তেল গরম করে সেখানে আমি বেলে রাখা রুটিটা দিয়ে দেব। এবার রুটির চারপাশে যেন তেলটা ভালো করে লেগে যায় সেই জন্য রুটিটা কন্টিনিউয়াসলি ঘোরাতে থাকবো। এভাবে ঘোরাতে ঘোরাতে আমি দেখব যে রুটিটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। রুটির চারপাশে সমানভাবে লাল হওয়ার জন্য আমি রুটিটাকে কন্টিনিউয়াসলি ঘোরাবো। দরকার হলে আমি আরও একটু তেল যোগ করব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে রুটিটাকে ভাজা হয়ে গেলে ওটা আমি একপাশে তুলে রাখবো। এবার সেই প্যানটাতেই আমি আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটা একটু তাওয়ায় ঘুরিয়ে ছড়িয়ে নেব। এরপর এটার ওপর আমি পরোটাটা বসিয়ে দেব। একটু চেপে পরোটাটা ডিমের সাথে লাগিয়ে নেব যেন ডিমটা পরোটার গায়ে লেগে যায়। কিছুক্ষণ উল্টে পাল্টে আমি এবার পরোটাটাকে নামিয়ে নেব। এবার আমি আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবুর রস, একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এরপর দিয়ে দেবো একটু চাট মশলা। এবার দিয়ে দেব টমেটো কেচাপ। আপনারা চাইলে এখানে তেঁতুলের চাটনিও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আস্তে করে ধরে মুড়ে নেব। মোড়ানো হয়ে গেলে এটাকে একটা পার্চমেন্ট পেপার দিয়ে বন্ধ করে নেব। পার্চমেন্ট পেপার না থাকলে আপনারা ফয়েল পেপারও ইউজ করতে পারেন। ফয়েল পেপারও যদি না থাকে তাহলে আপনারা একটা শাঁসলিক কাঠি দিয়ে এটাকে গেঁথে আটকে রাখতে পারেন। এভাবে আমি 4টা রুটি তৈরি করে নেব। হয়ে গেছে আমার ডিমের কাঠি রোল। এটা খেতে খুবই মজা। যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন।